ভোরের শিশির, দুপুরের রোদ্দুর, বিষণ্ন বিকেল আর গধূলির বিষাদ ছাপিয়ে আমার শহরে আঁধার নামে তুমি যাকে রাত্রি বলে ডাকো, দিনের আলো ফুরাবার সাথে সাথে প্রয়োজন ফুরিয়ে যায়। নিজের ভালো থাকা জানান দিতে গিয়ে ঠোঁটের কোণে সেঁটে রাখা কৃত্রিম হাসিটিরও তখন দৃষ্টির অগোচরে লুকোনো বিষাদের অস্পষ্ট রেখা যেন নীলাভ হয়ে রাতের আঁধারে জানান দেয়, ভ্রান্তির এই অবনীতে কেউ কারো নয়। রাতের আঁধারে কেউ আর বলে ওঠে না, তোমার চোখ জুড়ে এত বিষণ্নতা কেন? কারণ আঁধার দুঃখের সহপাঠী, তারা একে অপরকে লুকোতে অভ্যস্ত। আজকাল তোমাকে খুব সচেতনভাবেই ভুলে থাকি, অশ্রু ফোঁটাগুলো তারা হয়ে ফুটে চলে নক্ষত্রের অজানা পথে। আমি এখন দৃষ্টি নামিয়ে পথ চলি, দৃষ্টি আমার আকাশ ছোঁয়ে না, আকাশের কোনো রং আজ আর হৃদস্পর্শী হয় না। যা কিছু নীল ছিল সবই সবুজে বদল করেছি, নিজেকে বদলাতে গিয়ে বারবার পুরনোতেই ফিরে এসেছি। ভুলে থাকার প্রয়াসে তোমাকে ভুলেই থাকি, দূরত্বে রাখি, কিন্তু যখন রাত বাড়তে থাকে, চারপাশে নৈঃশব্দ বিরাজ করে, ঘড়ির কাঁটার টিকটিক শব্দ ছাড়া আর কোনো শব্দ থাকে না, নীরবতায় দূরত্বের বাঁধ ভেঙে যায়, তখন আর পেরে ওঠা হয় না। জানালার পর্দা ভেদ করে আমার দৃষ্টি চলে যায় রাতের আকাশে, সব ভুলে ডেকে উঠি অস্ফুট স্বরে প্রিয় নামে। তুমি কি কখনো শুনতে পেয়েছ? আচ্ছা, তোমার কি রাতে ঘুম হয় নাকি আমার মতো? তুমিও রাত জেগে তারা গোনো।